আসসালামু আলাইকুম। আমাদের শোরুম অ্যাড্রেস গাজীপুর মহিলা কলেজের অপোজিটে আবেদ প্লাজা, জয়দেবপুর, গাজীপুর। গাজীপুর সিনা হাসপাতালের অপোজিটে এলজি বাটারফ্লাই শোরুম, জয়দেবপুর, গাজীপুর। আমার সাথে সবাই যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার স্ক্রিনে আমি শো করে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং আমার ফোন নাম্বারটা আমি স্ক্রিনে শো করে দিই। সবার কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ কাউসার আহমেদ। ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদের সাথে কিছু প্রোডাক্টের পরিচয় করাই দিব। এটা হচ্ছে হোম অ্যাপ্লায়েন্স কিছু প্রোডাক্ট, যেমন ব্লেন্ডার, রাইস কুকার, আয়রন, আদার্স প্রোডাক্ট নিয়ে বরাবরের মতো আমাদেরকে হেল্প করবে আমাদের ফাহাদ ভাই। আমি মোহাম্মদ ফাহাদ হোসেন। আমি আপনাদের কিছু আজকে হোম অ্যাপ্লায়েন্সের ব্যাপারে আপনাদের কিছু জানাবো। আমরা ফার্স্টে দেখাবো আপনার কিছু ব্লেন্ডার আছে আমাদের। এটা হচ্ছে আপনার ইকো প্লাস ব্লেন্ডার। আপনার এটা হচ্ছে আপনার 750 ওয়াট। জি, এটা 750 ওয়াট। এটার মধ্যে আপনার দুইটা কালার আছে 750 ওয়াটের মধ্যে। আচ্ছা আচ্ছা, রেড কালার এবং আপনার এই কালারটা, পার্পল কালারটা। আচ্ছা আচ্ছা, আপনার প্রাইস আছে এটা হচ্ছে 5125 টাকা। আপনার আমাদের এখন একটা ডিসকাউন্ট চলতেছে, উইন্টার অফার। এই ডিসকাউন্ট হচ্ছে আপনাদের 1% থেকে 5% পর্যন্ত। আচ্ছা আচ্ছা। আর আচ্ছা ভাই, এটাতে কি কি করা যাবে এই মিক্সচার ব্লেন্ডারটাতে? এটা আপনার জার থাকবে তিনটা। জি, ঠিক আছে। একটা এরকম ছোট থাকবে, এটা হচ্ছে মাঝারো, এর থেকে বড় আছে আরেকটা। আচ্ছা আচ্ছা। সবচেয়ে ছোট থেকে যেটা আপনার ছোট থেকে নেক্সট আরেকটা আপনার ব্লেন্ডার সম্পর্কে ধারণা দেবো আপনাদের। এটা হচ্ছে আপনার 950 ওয়াট। এটার সাথে আপনার সেম আমার তিনটা জার থাকবে। আর এটার মধ্যে স্পেশালিটি হচ্ছে আপনার 750 ওয়াট থেকে 950 ওয়াটের, এবং এটার থেকে আপনার এটা শক্তি হচ্ছে এটাতে বেশি। আচ্ছা, আর এটাতে আপনার যতটুকু আপনার কাজ হবে এটার থেকে বেটার কাজ হবে এটাতে। আচ্ছা, এই প্রোডাক্টগুলোর ওয়ারেন্টি কত দিনের? ওয়ারেন্টি আপনার 6 মান্থ হচ্ছে নরমালি ওয়ারেন্টি, আর সার্ভিস হচ্ছে আপনার 1 ইয়ার। আচ্ছা আচ্ছা। এটাতে আপনার তিনটা জারের মধ্যে সবচেয়ে ছোট যেটা থাকবে, এটা দিয়ে আপনার সবচেয়ে শক্ত যেগুলো আছে চাউল, জিরা, ওইটা হবে। আচ্ছা, এটার প্রাইসটা কত? এটার প্রাইসটা কত? প্রাইস আছে আপনার 5860 টাকা প্রাইস। আচ্ছা, 5860 টাকা না? এটার মডেলটা হচ্ছে আপনার ECMG 2011 বিজি। আচ্ছা, এটাতে কি বর্তমান কোনো অফার চলতেছে প্রোডাক্টগুলোতে? উইন্টার অফারটা চলতেছে এটাতে আপনার 1% থেকে 5%। 5% ডিসকাউন্ট আপনার 5860 টাকা থেকে 5% ডিসকাউন্ট হবে আপনার 5600 টাকা। আচ্ছা আচ্ছা। আর এটার মধ্যে আপনার স্পেশালিটি হচ্ছে আপনার এটাতে আপনার ইলেকট্রিক আপনার সার্কিট সিস্টেম আছে। আচ্ছা আচ্ছা। এটার কাজটা কি? এটার কাজটা হচ্ছে আপনার যেহেতু আপনার বাসায় ইলেকট্রিক ভোল্টেজ যদি কোনো প্রবলেম হয়, আচ্ছা আচ্ছা, নরমালি ইলেকট্রিসিটির জন্য ইলেকট্রিক শর্ট হলে যেমন সার্কিট পড়ে যায়, আচ্ছা আচ্ছা, যেমন ইলেকট্রিক কোনো প্রবলেম হলে সেই সার্কিটটা পড়ে যাবে। আচ্ছা আচ্ছা, মানে জিনিসের কোনো ক্ষতি হবে না? জিনিসের ক্ষতি হবে না। আচ্ছা, এটা মোটরটা পড়ার ভয় নাই আর কি? পড়ার কোনো ভয় নাই। আচ্ছা আচ্ছা। ওটাতে আপনার পড়ে গেলে একটা প্রেস করলে আচ্ছা আচ্ছা সার্কিটটা আবার উঠে যাবে। আচ্ছা, পরে এই প্রোডাক্টটা নষ্ট হওয়ার পসিবিলিটি কম। আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা, নেক্সট আমরা হচ্ছে এই যে রাইস কুকার নিয়ে কথা বলবো। আপনাদের এখানে কয়টা রাইস কুকার আছে? কুকার আমাদের আপাতত 3টা কালার হবে। জি, ঠিক আছে। 3টা কালারের মধ্যে আপনার 3টা হবে। আপনার 1.8 লিটার আছে, আচ্ছা, আপনার 2.2 লিটার আছে এবং 2.8 লিটার আছে। আচ্ছা আচ্ছা। এটার প্রাইসটা কত? এটা কত লিটার? এটা হচ্ছে 1.8 লিটার। এটার প্রাইসটা হচ্ছে আপনার 3050 টাকা। এটার মধ্যে আপনার ওই যে উইন্টার ওয়াও অফারটা নাই। আচ্ছা, এটাতে নাই। আচ্ছা, কত টাকার মধ্যে গেলে উইন্টার ওয়াও অফারটা পাওয়া যাবে? উইন্টার অফারটা পাওয়া যাবে আপনার 5000 টাকার উপরে যে প্রোডাক্টগুলো আছে। আচ্ছা আচ্ছা, ওটাতে আপনার ডিসকাউন্ট সিস্টেম আছে। আচ্ছা আচ্ছা। এটার মডেলটা কত? এটার মডেলটা হচ্ছে RCC GP আপনার 45B। আচ্ছা আচ্ছা। নেক্সট ওইটা এই যে ইয়েলো কালারের যেটা দেখছি, এটার প্রাইসটা কত? এটা কত লিটার? এটা হচ্ছে আপনার 2.2 লিটার। আচ্ছা আচ্ছা, 2.2 না? এটার প্রাইসটা কত হবে? প্রাইস হচ্ছে আপনার 2990 টাকা। আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে কিছু বলবেন আমাদেরকে? এটার ওয়ারেন্টি আরেকটা মডেল আছে আপনার, এটা রাইস কুকার, ওটা থেকে অনেক আপডেট। এটার হচ্ছে 2.8 লিটার। আচ্ছা আচ্ছা। এটার প্রাইস কত পড়বে? হচ্ছে আপনার 3600 সামথিং। আচ্ছা, এটার সার্ভিস ওয়ারেন্টির ব্যাপারে কি সেম নাকি? এটার মধ্যে আপনার 6 মান্থ এবং 1 ইয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের এখানে আমি দেখতে পারতেছি আয়রন, আয়রনের বেশ কিছু মডেল দেখছি, ঠিক আছে? মডেল আছে, আপনার অনেকগুলো ডিজাইনের আয়রন আছে। জি, আপনার এগুলো সবগুলো আপনি ইকো প্লাস বাটারফ্লাই না? আয়রন আপনার সবচেয়ে ছোট থেকে দেখাই। আচ্ছা আচ্ছা। আপনার এটা হচ্ছে সবচেয়ে ছোটর মধ্যে হলো আপনার মডেলটা খুব সুন্দর করছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং সার্ভিসও খুব ভালো। এটার প্রাইস করছে কত? এটার প্রাইস হচ্ছে আপনার 1100 টাকা। 1100 টাকা না? আচ্ছা, নেক্সট হচ্ছে এটা ছোট হচ্ছে, এটার প্রাইস হচ্ছে আপনার 980 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলোতে তো কোনো অফার নাই না? না না, এগুলো না অফার নাই, আপনার আচ্ছা, ডিসকাউন্ট হয়ে এই প্রাইসটা দেওয়া হয়েছে। আচ্ছা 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 আপনার এটা আছে আরেকটা, এটার প্রাইস হচ্ছে আপনার 1235 টাকা এবং এটার মধ্যে স্টিম আয়রন। এটা আচ্ছা, স্টিম আয়রন আছে না? ওয়াটার ইউজ করতে পারবেন, আচ্ছা, আপনার আচ্ছা। ইচ্ছা করলে আপনার ওয়াটার ছাড়া ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে আপনার রেড কালার আছে, এই কালারটা খুব সুন্দর, জি। সার্ভিস খুব ভালো। এটার প্রাইসটা করছে কত? এটার প্রাইসটা হচ্ছে আমরা 1615 টাকা প্রাইস। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। 1615 টাকা প্রাইস না? এই জায়গায় ওয়াটার সিস্টেম আছে, ওয়াটার আচ্ছা, ইচ্ছা করলে ইউজ করতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে স্টিম আয়রন না? স্টিম আয়রন। আচ্ছা আচ্ছা আপনার এটাতে সবচাইতে ভালো দিক হচ্ছে আপনার কাপড় পুরো যাবে না এটাতে। আচ্ছা আচ্ছা, অটো আছে না? হ্যাঁ, অটো সিস্টেম। আচ্ছা, হ্যাঁ। এবার হচ্ছে আমাদের এই যে ইলেকট্রিক ওয়াটার হিটার দেখাবে। আপনাদের দেখাবো ইলেকট্রিক ওয়াটার হিটার। আপনার এটার মধ্যে আপনার দুইটা ডিজাইন আছে। জি, ঠিক আছে, আপনার এটা হচ্ছে 1.7 লিটার, এটা হচ্ছে 1.8 লিটার। আচ্ছা আচ্ছা, আর এটার প্রাইস হচ্ছে আপনার 1300 টাকা, আর এটার প্রাইস হচ্ছে আপনার 1450 টাকা। 1450 টাকা না? 1450 আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে? ওয়ারেন্টি আপনার হচ্ছে সেম 6 মান্থ 1 মান্থ, 1 ইয়ার্স হচ্ছে সার্ভিস না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।